গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। অ্যাস্থেটিক আর্ট কর্নারের আরও একটি ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ নিয়ে এলাম একটু অন্যরকম ভিডিও। কি দেখে মনে হচ্ছে তো এই গয়নাগুলো আবার কিসের, রঙগুলো কেন এরকম, কবেই বা বানালো? কই বললো না তো। আরে বলছি একটু তো ধৈর্য ধরো। এই গয়নাগুলো বৈশালী ম্যামের গয়না। এই যে যে ছোটো ছোটো বিটসগুলো দেখতে পাচ্ছ, এগুলো তার দিদার। তো এই বিটস দিয়ে বৈশালী ম্যাম নিজের জন্য গয়না বানিয়েছিল, আর কিছু গয়না সে শখ করে কিনেও ছিল। কিন্তু এই গয়নাগুলো সময়ের সাথে সাথে খারাপ হয়ে যায়। আমরা অনেকেই আছি যারা গয়না খারাপ হলেই ফেলে দিই, কিন্তু এই গয়নাগুলো বৈশালী ম্যামের এতই আদরের গয়না যে সে তার ওয়ার্ড্রপের এক কোণায় তাদেরকে স্থান দিয়েছিল। হঠাৎ করে আমাদের সাথে আলাপ হয় তার, আর সে বিশ্বাস করে এইগুলো দিয়েছে যাতে এই সমস্ত জিনিস দিয়ে তাকে নতুন নতুন কিছু বানিয়ে দিই। তাহলে চলো নতুন কিছু বানাই।